আমাদের চারপাশে যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলো শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও। আজকের পর্বে আমরা জানব কয়েকটি জনপ্রিয় ফলের গুণাগুণ। চলুন জেনে আসি। আপেল। প্রতিদিন একটি আপেল আপনাকে ডাক্তার থেকে দূরে রাখবে। আপেল হজম শক্তি বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এতে রয়েছে প্রচুর ফাইবার এবং ভিটামিন সি। কলা। এবার আসি কলার কথায়। এই সহজলভ্য ফলটি দ্রুত শক্তি দেয় এবং পটাশিয়ামের চমৎকার উৎস। পেশির জন্য কলা অত্যন্ত উপকারী। আম। গ্রীষ্মকাল মানেই আমের মৌসুম। ভিটামিন এ এবং সিতে পরিপূর্ণ এই ফলটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের জন্য খুব ভালো। কমলা। কমলা ভিটামিন সি এর রাজা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করতে এটি বিশেষভাবে ভূমিকা রাখে। পেঁপে। পেঁপে হজমের জন্য বিশেষভাবে কার্যকরী। এতে থাকা পাপেইন হজমকে উন্নত করে এবং ভিটামিন এ চোখের জন্য উপকারী। তাহলে আজই আপনার ডায়েটে এই পুষ্টিকর ফলগুলো যোগ করুন এবং সুস্থ ও সুন্দর জীবনযাপন করুন। আল্লাহ হাফেজ।